মাছ ধরা সম্পর্কিত নতুন নতুন ভিডিও এবং কৌশল শিখতে আমাদের চ্যানেল ইউটিউবে এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে সবসময় লেটেস্ট আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রিমিটিভ ফিশিং বা আকিব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যথারীতি আমি আছি আপনাদের সাথে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা বেসিক্যালি কোনো টিউটোরিয়াল না, কোনো রিভিউ না, কোনো প্রোডাক্ট না, কোনো টোপ চারের রেসিপি না। এটা হচ্ছে আমাদের বহুল প্রতীক্ষিত, আমাদের না অ্যাকচুয়ালি আপনাদের বহুল প্রতীক্ষিত 1 টাকার টিকিটের জন্য যে আহ্বানটা, সেটা 1 টাকার টিকিট। আপনারা অনেকেই জানেন 1 টাকার টিকিট বিষয়টা কি। সেটা হচ্ছে বাংলাদেশে বেশ কয়েক বছর ধরে আমরা 1 টাকার টিকিটটা চালিয়ে এসেছি, যেটা একসময় খুব ক্ষুদ্র পরিসরে আমরা শুরু করেছিলাম, কিন্তু এখন এটা প্রচার এবং প্রসারের মাধ্যমে আস্তে আস্তে বেশ বড় জায়গায় পৌঁছে গেছে। ইনফ্যাক্ট IGFA বা ইন্টারন্যাশনাল গেম ফিশ অ্যাসোসিয়েশন এখন আমাদের সাথে থাকছে এই 1 টাকার টিকিটে। 1 টাকার টিকিটটা বেসিক্যালি কী, কেন, কীভাবে, এটার একটা ছোট ভিডিও আছে। জি, এই ভিডিওটার ডান পাশে কোণায় উপরে দেখবেন একটা আই বাটন আছে। এখানে যখন আপনি চাপ দিবেন তখন সেই ভিডিওটা চলে আসবে। 1 টাকার টিকিট সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তারপরেও আমি বেসিক বলে দিচ্ছি, 1 টাকার টিকিটে হচ্ছে আপনারা আসবেন, নবীন প্রবীণ সবাই আসবেন, শিকারীরা একে অপরের সাথে বসবেন, মাছ ধরবেন, শিখবেন, জানবেন, বুঝবেন। এবং এটা হচ্ছে একটা মিলন মেলা, যেখানে হচ্ছে আপনারা সবাই মাছ ধরা সম্পর্কে জানতে পারবেন, হ্যান্ডস অন অ্যাপ্রোচ, হাতে হাতে দেখতে পাবেন, বুঝতে পারবেন। প্লাস এখানে একটা কম্পিটিশন হয়, সেটা হচ্ছে সবাই একই টোপ এবং একই চার দিয়ে মাছ ধরে, এবং দিন শেষে এটা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম পুরস্কৃত করা হয়। সাধারণত আমরা 10 জনকে পুরস্কৃত করি, বেশ আগে থেকে এটা করা হচ্ছে। 1 টাকার টিকিটের রেজিস্ট্রেশন ফি আমি বলে দিচ্ছি। 1 টাকার যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য রেজিস্ট্রেশন ফি হচ্ছে 1001 টাকা, আর যাদের গেস্ট আসবে তাদের জন্য গেস্টের জন্য অ্যাডিশনাল 500 টাকা হচ্ছে রেজিস্ট্রেশন ফি। এখন আরেকটা বিষয় আমরা বলে দিই, সেটা হচ্ছে 1 টাকার টিকিটের মূল কনসেপ্ট হচ্ছে সকাল 9টার সময় আমাদের সবাইকে চলে আসতে হবে। চলে আসার পরে সবাই এখানে হাজির হবার পর যারা রেজিস্ট্রেশন করেছেন তারা লটারির মাধ্যমে সিটগুলো নিয়ে নেবেন, কোথায় কোথায় বসবেন, এবং এরপর থেকে আপনাদের প্রত্যেককে টোপ এবং চার বুঝিয়ে দেওয়া হবে। আমাদের এই ইভেন্টটার জন্য আমরা আগামী মাসের 25 তারিখ যে ইভেন্টটা করছি, শুক্রবার, এই 1 টাকার টিকিট, সেটার জন্য যে নিয়ম সেটা হচ্ছে প্রত্যেকে আমরা সমপরিমাণ রেডি টোপ এবং চার এবং রুটি সব কিছু বুঝিয়ে দেবো, এবং একই টোপ, চার এবং রুটি দিয়ে আপনাদেরকে মাছ ধরতে হবে, মাছ শিকার করতে হবে। এখানে 1 কাটা, 2 কাটা এবং 4 কাটা, এর চেয়ে বেশি কোনো কিছু ব্যবহার করা যাবে না, এবং কোনো রকম ঝোপা, অ্যাঙ্কার বা ট্রেবল হুক এগুলো ব্যবহার করা নিষিদ্ধ। এটা দিয়ে আপনারা মাছ ধরবেন সারাদিন। কেউ নিজের মতো করে কোনো চার, টোপ বা লেপিং নিয়ে আসতে পারবেন না, এবং কারো কাছে যদি পাওয়া যায় সেটা বাজেয়াপ্ত করা হবে, এবং অথবা উনি এখানে খেলার জন্য ডিসকোয়ালিফাইড হবেন। উনি এই ইভেন্টে থাকতে পারবেন, বাট উনি মাছ শিকার করতে পারবেন না বা বসতে পারবেন না, কম্পিটিশনে অ্যাটেন্ড করতে পারবেন না। দ্বিতীয় কথা, সারাদিন আপনারা থাকবেন। সারাদিন থাকার জন্য আপনাদের এখানে সকালের রিফ্রেশমেন্টের ব্যবস্থা রয়েছে দুপুরবেলা আমাদের লাঞ্চের ব্যবস্থা রয়েছে, আমরা একসাথে লাঞ্চ করি, এবং বিকাল 3:30 বাজতে আমরা মোটামুটি অ্যাসেসমেন্ট করে ফেলি যে কারা কারা কটা মাছ ধরেছে, কটা মাছ উঠিয়েছে, এবং সবচেয়ে বড় মাছ বা টোটাল সবচেয়ে বেশি মাছ কে ধরেছে, এইভাবে ক্লাসিফাই করে আসলে 10 জনকে পুরস্কৃত করা হয়। স্ক্রিনে আপনারা দেখতে পাবেন গত ইভেন্টটা, যেটা প্রায় আজ থেকে 4, 5 বা 6 মাস আগে, অর্থাৎ করোনা শুরু হওয়ার আগে আমরা যে ইভেন্টটা করেছিলাম, খুব সুন্দর হয়েছিল। ঢাকার উত্তরার কোনো একটা অংশে আমরা এই অনুষ্ঠানটা করেছিলাম, খুব মজা পেয়েছিলাম, খুব মজা হয়েছিল। এখানে কিন্তু আমরা বিভিন্ন যারা অ্যাটেন্ড করে প্রথম 10 জনকে তো অবশ্যই আমরা ক্রেস্ট দিয়ে থাকি। এছাড়া আমাদের টি-শার্টের ব্যবস্থা থাকে, ক্যাপ আছে, ব্যাজ আছে, সাপোর্টিভ ব্যাজ আছে। সো এইসব জিনিসগুলো আমরা সবাই আসলে মজা করে থাকি, একসঙ্গে মিলে দিনটাকে আমরা উপভোগ করি। এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে খুব বিশেষভাবে এটা আয়োজন করা হয়েছে এই 1 টাকার টিকিটটা, কেননা এই 1 টাকার টিকিটে আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইবার পুরনোর যে অনুষ্ঠানটা, প্লাস আরও বেশ কিছু সাকসেসের জন্য আমরা যে সেলিব্রেশনটা, সেটা হচ্ছে একসাথে জমা হয়ে থাকছে। এটা কোথায় অনুষ্ঠিত হবে? এটা অনুষ্ঠিত হবে ঢাকার উত্তরায় যে কোনো একটা অংশে, এবং আমাদের অনুষ্ঠানের যে ডেটটা আছে সেই ডেটের একদিন আগে আমরা সবাইকে লোকেশনটা কনফার্ম করে থাকি। তবে এটা ঢাকার উত্তরার যে কোনো একটা অংশে হয়ে থাকে, র্যান্ডম বিভিন্ন জায়গায় হতে পারে আর কি, তবে ঢাকার উত্তরাতেই হবে। তো যারা ইন্টারেস্টেড আপনারা রেজিস্ট্রেশন করতে, আমি আবারও বলে দিয়েছি রুলস অ্যান্ড রেগুলেশনস। মেইন কথা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিকভাবে যে গেম ফিশিংয়ের যে বিষয়টা আছে সেটা কিন্তু ক্যাচ অ্যান্ড রিলিজ, অর্থাৎ মাছ ধরবেন, মাছ শিকার করার আনন্দটা, মাছ খাওয়া বা নিয়ে যাওয়াটার বিষয় না। আমরা যেহেতু ইন্টারন্যাশনাল গেম ফিশ অ্যাসোসিয়েশনের বাংলাদেশ থেকে একমাত্র এবং প্রথম কন্ট্রিবিউটিং ক্লাব মেম্বার, এবং তারা আমাদেরকে সাপোর্ট করে থাকে, এবং এই ইভেন্টটাকে তারা সাপোর্ট করছে। সো এটা হচ্ছে পুরোপুরি ক্যাচ অ্যান্ড রিলিজ। এখানে আপনারা গতানুগতিক
টাকা দিয়ে মাছ ধরবো, মাছ নিয়ে বাড়ি আসবো, সেই চিন্তাভাবনা করে থাকলে কাইন্ডলি আমাদের এই অনুষ্ঠানে আসবেন না। এটা এ ধরনের কোনো অনুষ্ঠান না। এটা আপনাকে মাছ ধরতে হবে এবং মাছকে সুস্থ সবলভাবে ছেড়ে দিতে হবে। শিকার করার যে আনন্দ এবং শিকারী হওয়ার যে গৌরবটা, সেটা অর্জন করার জন্য বা সেই দক্ষতাটা বাড়ানোর জন্য এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়ে থাকে। তবে অনেকে বলে থাকেন যে মাছ ধরতে যাবো, দু একটা মাছ আনবো না। হ্যাঁ, অবশ্যই আমরা যে প্লেসে বা যেই ভেন্যুতে আমরা ইভেন্টটা করে থাকি, সেখানে অবশ্যই পুকুর মালিকের সাথে কথা বলা থাকে। আপনি প্রয়োজনে আপনার শিকার করা মাছ কেজি হিসাবে কিনে নিয়ে আসতে পারেন। অনেকে অনেক রকম এখানে প্রশ্ন করবেন, অনেকে অনেক রকম বুঝ দেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে একটা জিনিস বুঝ দিয়ে রাখি, গোটা পৃথিবীতে শত শত দেশ রয়েছে, যার মধ্যে বাংলাদেশ একটি দেশ। কাজে আমাদের চিন্তাধারা দিয়ে মাছ ধরার রুলস রেগুলেশনস গোটা পৃথিবীর কাছে অ্যাকসেপ্টেড না। মাছ মারবো, ধরবো, কাটবো, খাবো, এটা পৃথিবীর কোনো দেশে অ্যাকসেপ্টেবল না। কমার্শিয়াল যেটা আলাদা, আর যেটা হচ্ছে গেম ফিশিং সেটা আলাদা। কাজেই কেউ এখানে আমাদেরকে বুঝ দিতে আসবেন না যে টাকা দিয়ে মাছ ধরবো কিন্তু মাছ ছেড়ে দিব। আমরা আপনাকে আসতে বলিনি, আপনার ইচ্ছা হলে আসবেন, নিয়ম নীতি মেনেই চলে আসবেন, আদারওয়াইজ আপনি আসবেন না। একদম ক্লিয়ার একটা মেসেজ দিয়ে দিলাম। এই কথাটাতে যাদের ডিসলাইক দেওয়ার দিয়ে দেন, বিকজ 1 টাকার টিকিট আমরা করছি এবং আগামীতে ইনশাল্লাহ করব। এখন পর্যন্ত কেউ আসতেও পারে না, করতেও পারে নাই। কেননা এই কথাটা আজকে ক্লিয়ারলি বলে দিই, শিকারী সমাজে লোভের অভাব নেই। প্রচুর লোভী মানুষ, বিশেষ করে পুকুর মালিকরা এবং যারা এগুলোর মধ্যে ব্যবসা করে। এবং কিছু মানুষ আছে যারা এই পুকুর মালিকের সাথে, কিছু শিকারী আছে যারা পুকুর মালিকের সাথে মিশে কমিশন খায়। এই ট্রেন্ডটা বাংলাদেশে চলে। এই ঘৃণিত ট্রেন্ডটার কারণে বাংলাদেশ এবং বাংলাদেশের শিকারী সমাজ নিচে পড়ে আছে এবং আজীবন থাকবে, আমার তাই মনে হয়। প্রিমিটিভ ফিশিং বা আকিব একটু ডিফারেন্ট, মেসেজগুলো একদম ক্লিয়ার। কারো ভালো না লাগলে নিজের মতো করে আয়নার সঙ্গে কথা বলুন। আপনার আয়নায় নিজের কথা নিজে শুনতে থাকুন, অন্য কেউ আপনাদের কথায় আগ্রহী নয়। এই ছিল আজকের আয়োজন। রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলবেন। বিকাশ পেমেন্ট এবং নগদ বা রকেটে আপনারা পেমেন্ট করতে পারেন। পেমেন্টের ডেডলাইন আগামী 10 দিন, অর্থাৎ এই মাসের 31 মধ্যে আপনাকে রেজিস্ট্রেশন পেমেন্ট করে রেজিস্ট্রেশন কনফার্ম করতে হবে। এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই দেখা হচ্ছে 1 টাকার টিকিটে। আল্লাহ হাফিজ।